দিদি মানে মিতাদি, মানে সপ্তকের মিতাদি, যার আমন্ত্রণে আমরা বারবার আসি। সপ্তক আমাদের খুব প্রিয় জায়গা। এখানে গান শোনাতে বা কথা বলতে, গল্প করতে বা যে কোনো গানের বিষয়ে সব কিছুই, ভালো ভালো অনুষ্ঠানও হয় এখানে, থাকতে ভালো লাগে। দিদিও আছেন, উনি বলছেন ঠিক আছে, শুভ সন্ধ্যা দিদি। আচ্ছা, আমরা বরং আমার মনে হচ্ছে সবাই যুক্ত হবেন সাথে। আজকে আমরা আস্তে আস্তে আর একটুক্ষণ অপেক্ষা করে আমরা গান শুরু করব। প্রথমে আমি আসলে বুঝতে পারছিলাম না, যে আমি দেখতে পাচ্ছিলাম না কমেন্টগুলো, এবার আস্তে আস্তে দেখতে পাচ্ছি। আমরা আরেকটু অপেক্ষা করব, তারপরে আমরা শুরু করব। আচ্ছা, আপাতত কিছুজন যুক্ত হয়েছেন আমাদের সাথে, প্রত্যেককে জানাই 8টা, যদিও এখন সন্ধ্যা কি বলা যাবে, শুভ সন্ধ্যাই বলা যাবে। তো শুভ সন্ধ্যা। আমি সানন্দা রায়চৌধুরী, আমার সাথে তবলায় আছেন আমারই স্যার প্রণব বন্দ্যোপাধ্যায়। আমরা আজ কিছু কম কথা আর অনেক গান নিয়ে এসেছি। তো আমরা প্রথমে কি শুরুই করে দেবো? আমরা বরং গানে শুরু করি সকলের। তারপরে মনে হয় যদি কমেন্ট আসে অবশ্যই কমেন্ট পড়ব, কথাও হবে। শুরু করছি যার গান নিয়ে, যার গান ছাড়া আমরা বাঙালিরা মনে হয় অচল, সেই রবি ঠাকুরের গান নিয়ে আমরা শুরু করছি। কারণ বসন্ত এখনো পুরোপুরি যায়নি, এখনো তো আর কটা দিন ধরে তো যা আবহাওয়া আছে, গরমও এসছিল, গরমও কিছুদিন, আবার দুদিনের জন্য সে গরমটা চলে গেছে, এখন আবার ঠান্ডা গরম একটা মিলেমিশে অদ্ভুত সুন্দর আবহাওয়া। তো এই অসময়ের একটা খুব প্রিয় গান দিয়ে আমরা আজকে অনুষ্ঠান শুরু করছি। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বলে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বলে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বলে, আমার মল্লিকা বলে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বলে। শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলো ছনি আমার মল্লিকা বলে, আমার মল্লিকা বলে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বলে।
মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে বলি আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে বলি আমার মল্লিকা বনে। আচ্ছা, অনেকেই সাথে যুক্ত হয়ে গেছেন, একটু কমেন্টগুলো পড়ছি, তারপরে অবশ্যই আবার গানে ফিরবো। শুরু করেছি আমরা অবশ্যই প্রাণের গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান দিয়ে, কারণ বর্ষা এখনো পুরোপুরি যায়নি। হ্যাঁ, বসন্ত, হ্যাঁ বর্ষা বসন্ত সব মিলিয়ে এমন একটা অবস্থা, মানে খুবই অদ্ভুত। আচ্ছা, কমেন্টে যাচ্ছে। আচ্ছা, অসিত কুমার বোস বাবু বলেছেন শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। সপ্তকের দিদি মানে আমাদের মিতাদি অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন একদম দিদি গ্রহণ করলাম, এবং আপনি যে সবসময় এমনভাবে আমাদের উৎসাহ দেন তাই জন্য অসংখ্য ধন্যবাদ। শুরু করো। আচ্ছা, শুরু করেছিলাম। মিতা চক্রবর্তী উনি বলছেন গুড ইভিনিং এভরিওয়ান। গুড ইভিনিং। মিতা চক্রবর্তী আবার বলেছেন আহা, পছন্দের গান শুনছি অপূর্ব। অসংখ্য ধন্যবাদ। সত্যি এইসব গান তো বারবার পছন্দ, ভীষণ প্রিয় গান। শুভ সন্ধ্যা শিল্পীসহ সকল শ্রোতাদের শীতল বসন্তের শুভেচ্ছা জানাই। একদমই বর্ষামুখর শীতল বসন্ত বললে হয়তো ভালো হবে। সুবীর রায় বলেছেন কবিগুরুর অসাধারণ গানের সুরে উন্মোচিত হলো আজকের অনুষ্ঠান তরুণ। অসিত কুমার বাবু বলেছেন ধন্যবাদ। সৌরভ ব্যানার্জি বলেছেন শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। ভেরি মেলোডিয়াস ফ্রম লন্ডন। অমিত চন্দ্র বলেছেন। অমিত চন্দ্র বাবু অসংখ্য ধন্যবাদ। আপনি এত দূর থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, এটাই অনেক পাওয়া। সৌরভ ব্যানার্জি আবার বলেছেন বাহ, খুব সুন্দর গায়কই, শুভেচ্ছা রইল। ধন্যবাদ। শুভ সন্ধ্যা। দুলাল চন্দ্র টুডু বলেছেন ধন্যবাদ। মিতাদি আবার বলেছেন সুন্দর সূচনা। ধন্যবাদ। আপাতত আমি জানি না, এই কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি, আবার অবশ্যই আবার কমেন্টে যাব। আমরা যখন রবীন্দ্রনাথ ঠাকুরের গানে আছি, পরপর আরেকটি রবীন্দ্রনাথ ঠাকুরের গানে যাব, অবশ্যই আবার বসন্তের আরেকটি গান, সকলের খুবই পরিচিত গান, সাথেও গাইতে পারেন আমাদের। আহাজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কমল, কারণ আদরে আজি ঝরে যায়, কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে
আমার হারমোনিয়ামটা কি কোথাও বেশি লাগছে এটা একটু বলবেন, সাউন্ডের ব্যালেন্সটা কি ঠিক আছে কিনা, কারণ আমি তাই জন্য মাঝে মাঝে আস্তে বাজাতে চেষ্টা করছি। আমি এটা একটু বলবেন, যদি জোরে বাজাই তাহলে কি কোনোভাবে আমার মানে গান শোনার সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন। আচ্ছা, অনেকগুলো কমেন্ট এসছে। জগৎ কান্তি বিশ্বাসবাবু বলেছেন শুভ সঙ্গীত সন্ধ্যা, ধন্যবাদ দাদা। মিতা চক্রবর্তী বলেছেন চমৎকার, ধন্যবাদ। মিতাদি মানে মিতা মণ্ডল, আমাদের সকলের সপ্তকের দিদি, বলেছেন সকলে সঙ্গে থাকুন এবং লাইভটি সকলকে শেয়ার করার অনুরোধ রইল। একদম তাই, এবং প্রত্যেক দিন এই সপ্তক পেজে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, খুব ভালো লাগে। অপূর্ব পরিবেশন ও সঙ্গত, অবশ্যই এটা স্যারের মানে ওনার সাথে পাওয়া আমারই ভাগ্য। উনি কি বলবো, ওনার কথা নিয়ে আর কিছু বলার নেই। সৌরভ ব্যানার্জি বাবু বলেছেন অপূর্ব পরিবেশনা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অরুণাভ দা বলেছেন ভীষণ সুন্দর কথা বলেছেন 1888 সালের রচনা দার্জিলিংয়ে মায়ার খেলা। সানন্দা বসন্ত রাত্রি যেন মধুগন্ধে উদ্ভাসিত করে গেলেন। অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। অসিত কুমার বাবু বলেছেন আহা, কবিগুরুর মধুর অবলোকনে আলোকিত ঋতুরাজ বসন্তের বন্দনা, অনন্য পরিবেশনা, ধন্যবাদ। সুবীর বাবু বলেছেন সঙ্গীত ও সঙ্গত অনবদ্য, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা পরপর আমাদের প্রাণের কবি রবি ঠাকুরের গানে গেলাম। এবার আমরা একটু অন্যরকম গান শুনি, মানে এবার যাব আমাদের আরেক কবি নজরুল ইসলামের গানে। ওনারও মানে অসম্ভব সুন্দর সুন্দর কম্পোজিশন আছেন বসন্ত নিয়ে। তো ওনারই সেই একটি বসন্তের গানের একটি অন্যতম বিখ্যাত বসন্তের গান। এই গানটা আমার মনে হয় আপনি বলেছিলেন যে পূরবী দত্তের কণ্ঠে আরো বিখ্যাত, উনি করেন, একদমই তাই, বিমান মুখোপাধ্যায়ের ট্রেনিং। তো সেই গানটি বসন্তের কি অদ্ভুত বিবরণ, একটু গানটি চেষ্টা করছি। আচ্ছা, আমার সাথে একটু কমেন্টে যাচ্ছি কারণ আমার এক বান্ধবী আমার সাথে আছে, আমার গানেরও বন্ধু, সে যে আজকে সাথে আছে মানে সাগরিকা, বলছে এসে গেছি, শুভ সঙ্গীত সন্ধ্যা, ধন্যবাদ রে, সাথে থাক। আচ্ছা, অসিত কুমার বাবু বলেছেন হ্যাঁ হারমোনিয়ামের সুর একটু নরম হলে ভালো লাগবে মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব অবশ্যই। হারমোনিয়ামের সাউন্ড একটু কমাতে হবে বলেছেন, আচ্ছা ঠিক আছে। একটু আমি কি খুলে এটা একটু কমিয়েছি, আচ্ছা একটু সময় নিচ্ছি, একটু হারমোনিয়ামের সাউন্ড আমার মনে হচ্ছে সুর, অদ্ভুত মানে রাগের মিশ্রণ। নজরুল ইসলামের রাগ চয়ন নিয়ে তো কিছু বলার নেই। পাহাড়ি রাগ, বসন্ত রাগ এবং বাহার রাগের অদ্ভুত সংমিশ্রণে এই গানটি চেষ্টা করছি। সুন্দর তুমি আসিবে বলিয়া বন পথে পরে ঝরি, ওগো সুন্দর তুমি আসিবে বলিয়া বন পথে পরে ঝরি, রাগ সুখের মঞ্জু
সুন্দর তুমি আসিবে বলিয়া বন পথে পরে ঝরি সুন্দর তুমি আসিবে বলিয়া যাহা কিছু হেরি ভালো লাগা যাহা কিছু হেরি ভালো লাগা লুকাইতে নাহি হাসি কাজ করিয়া শুনি যেন কানে মিঠে বাহারিয়া বাসি মিঠে বাহারিয়া বাসি এক শাড়ি থেকে পরিয়ার শাড়ি বারে বারে মুকুরি নিহারি এক শাড়ি রেখে পরিয়ার শাড়ি বারে বারে মুকুরি নিহারি দুরু দুরু হিয়া উঠে চমকিয়া দুরু দুরু হিয়া উঠে চমকিয়া অকারণে লাজে মরি নব কিশলয় মরি ওগো সুন্দর তুমি আসিবে বলিয়া বন পথে পরে ঝরি রাঙা সুখের মঞ্জরি হাসে বন দেবী বেনিতে জড়ায় মালতের বল্লরি নব কিশলয় পরি ওগো সুন্দর তুমি আসিবে বলিয়া ওগো সুন্দর তুমি আসিবে বলিয়া ওগো সুন্দর তুমি আসিবে বলিয়া বন পথে পরে ঝরি অদ্ভুত কথা মানে এত সুন্দর বর্ণনা আচ্ছা পরপর
পরিতোষ চক্রবর্তী বলেছেন খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। অমলকান্তি বাবু বলেছেন খুব শুভ সঙ্গীত সন্ধ্যা, শুভকামনা রইল। ধন্যবাদ। আচ্ছা, অসাধারণ একটি গান উপভোগ করলাম, মন ছুঁয়ে গেল গানটি, অমলকান্তি বাবু বলেছেন। ইমরাত আলী বাবু বলেছেন সবে যোগ হলাম, খুব ভালো লাগছে, ধন্যবাদ। মনমথন নাথ মোদক বলেছেন শুভ সঙ্গীত সন্ধ্যা, শুভেচ্ছা ও শুভকামনা জানাই, অম্বিকানগর বাঁকুড়া থেকে অনুষ্ঠান দেখছি, অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই যারা যারা আমাদের সাথে আছেন প্রত্যেকেই ধন্যবাদ জানাই। আজকে একটি ছুটির দিন, আপনারা প্রত্যেকে যে সময়ের আমাদের শুনছেন এটাই অনেক বড় ব্যাপার। অপূর্ব পরিবেশনা, মুগ্ধ হয়ে শুনছি, অনুষ্ঠান বাংলাদেশ থেকে অমলকান্তি বাবু বলেছে। চমৎকার পরিবেশনা বলেছেন অসিত কুমার বোস। মিতাদি বলেছেন সকলের আশীর্বাদে ও সহযোগিতায় সপ্তক আজ এই জায়গায়, এইভাবেই তাদের প্রতিভার বিকাশ ঘটাক সপ্তকের হাত ধরে। সত্যি মানে সপ্তক এত সুন্দর প্ল্যাটফর্ম দেয়, আমরা যারা গান গাইছি বা গান শিখছি, সত্যি মানে, এবং দিদি যেভাবে আমাদের উৎসাহ দেন, সত্যি সত্যি সেটা বলেও বোঝানো যাবে না। মিতাদি আবার বলেছেন আহা চমৎকার পরিবেশন, ধন্যবাদ দিদি। জ্যোতির্ময়ী মুখার্জি বলেছেন চমৎকার পরিবেশনা, অপূর্ব গাইলেও খুব ভালো লাগলো, ধন্যবাদ দিদি। তবলা সাউন্ড আরেকটু বাড়লে মনে হয় আরও ভালো লাগবে। আচ্ছা, অরুণাভদা আইজ ভৌমিক, এই দাদা ভীষণ সুন্দর সুন্দর তথ্য দেন। আবার আরেকটি অসম্ভব সুন্দর একটি তথ্য দিয়েছেন। 1937 সালের রচনা, প্রথম রেকর্ড করেন সুধা মুখোপাধ্যায় এই গানটি। সানন্দা সপ্তক সঙ্গীতে সৎসঙ্গীতে সানন্দিত সুরে সাজালেন, অসাধারণ সুন্দর পরিবেশনা। সুন্দর পরিবেশনা বলেছেন মনমথনাথ মোদক, চমৎকার নিবেদন। মোটামুটি এই কমেন্ট আমি দেখতে পাচ্ছি। আবার আমি গানে যাব। এবার আমরা একদমই মানে কি বলবো, তারপরের মানে এনাদের ছাড়া তো আমরা মনে হয় নই, মানে বাংলা গান তো সেইভাবে মানে বাংলা গানের কথাই হবে না, কিন্তু তার পরবর্তীকালের যারা পরবর্তীকালের যে সেই স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগে যারা সঙ্গীত, যারা সুর করেছেন, যারা লিখেছেন, তাদের গান নিয়ে আমরা এবার কিছু বসন্তের গান তো অবশ্যই আছে, কারণ বসন্ত গান গাইতে আমরা পাই না, তো এই সুযোগটা আমরা কিছুতেই ছাড়তে চাই না। তো প্রথমেই যাচ্ছি যার গানে, সেটি হলেন গৌরীপ্রসন্ন মজুমদারের গান কথা, এবং সুর হলো হেমন্ত মুখোপাধ্যায়ের, এটি বিখ্যাত গান। আচ্ছা, শেখর দা আছেন, বলছেন সঙ্গে আছি প্রণব দাদা, প্রিয় সানন্দা মুগ্ধতা, ধন্যবাদ দাদা। শিমুল
হৃদয়ে সাজাই। ও পলাশ শিমুল কেন মোরে রাঙালি, জানি না জানি না আমার মন কেন। যাই বেলা যাক না খেলতে থাক না সুন্দর স্বপ্নে মগ্ন, যেন এলো আজ সেই শুভ রঙ। যাই বেলা যাক না খেলতে থাক না সুন্দর স্বপ্নে মগ্ন, যেন এলো আজ সেই শুভ লগ্ন। মনে হয় পরবেশে পেয়েছি, এ জীবনে যতটুকু চেয়েছি, মনে হয় তার বেশি পেয়েছি। আকাশ কেন আজ ভালো তবু ছড়াই, আমারে যে দিলে তুমি পড়াই। কেন মন মোরে রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে, আমার ঘুম কেন ভাঙালে, আমার ঘুম কেন ভাঙালে। একটু সেট আপ একটু না এটাকে করে বুঝতে পারছি না, এভাবে না বুঝলেন আমি ঠিকই আছে। ঠিক জানি না কমেন্টে কিছু সমস্যা হচ্ছে, আমি সেগুলো না দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে না না আসছে, কিন্তু মাঝে মাঝে না মানে আমার কোনোভাবে আমি হয়তো দেখতে পাচ্ছি না। আমি আবার বরং আরেকটি গান করে নিই, তারপরে আবার আমরা দেখবো বরং, কারণ কোনোভাবে আমারই সমস্যা হচ্ছে কিছু একটা দেখতে। একটু দাঁড়ান, একটা মিনিট একটু দেখে নিই কোনোভাবে একটা। দেখতে পেয়েছি। আচ্ছা, অমলকান্তি বিশ্বাস বলেছেন খুবই জনপ্রিয় একটি কালজয়ী গান শুনলাম, ভীষণ ভালো লেগেছে গানটি। সৌরভ ব্যানার্জি বলেছেন অপূর্ব পরিবেশনা, সঙ্গে সঙ্গত। ও পলাশ ও শিমুল চির নতুন কালজয়ী গানটি খুব ভালো লাগলো বলেছেন অসিত কুমার ঘোষ, ধন্যবাদ। সুন্দর পরিবেশনা বলছে আমাদের সাগরিকা, ধন্যবাদ। ও ভীষণ সুন্দর গান করে। আচ্ছা, মনমথো বাবু বলেছেন সুন্দর সঙ্গীত নির্বাচন, সত্যি বসন্তে শিমুল পলাশ ও কৃষ্ণচূড়ার সঙ্গে মনকে রাঙিয়ে দিয়ে যায়, ক্ষণিকের জন্য হলেও মন ভালো হয়ে যায় এই সঙ্গীত শুনে। সুন্দর গাইলে বলেছেন মিতাদি, ধন্যবাদ। আমরা পরের গানে যাই, পরে আবার একটু অন্যরকম গানে যাচ্ছি। মন বলে হ্যাঁ, একদম আরেকটি হেমন্ত মুখোপাধ্যায়ের সুর, এবং ওনারই মনে হয় কথা না, সুর ওনার সুর নয়। আচ্ছা, উনি গায়ক হিসেবে একদমই তাই, তপন সিনহার সুর এবং ওনারই মনে হয় কথা, একদমই কথা ও সুর তপন সিনহা, এবং গায়ক হেমন্ত মুখোপাধ্যায়। এর আগে আমি গাইলাম
সুরকার হেমন্ত মুখোপাধ্যায়, এবার গায়ক। ছবি নাম হারমোনিয়াম। মন বলে আমি মনের কথা জানি না, মন বলে আমি মনের কথা জানি না, তারাই তারাই উড়ে বেড়ায় মাটিতে সে নামে না, মন বলে আমি মনের কথা জানি না, মন বলে আমি মনের কথা জানি না। সাজের তারা হাত ছানিয়ে দেয়, ভোরের তারা কাঁদে, সাজের তারা হাত ছানিয়ে দেয়, ভোরের তারা টানে, সাগরে ঢেউয়ে ভেসে যায় সে, সাগরে ঢেউয়ে ভেসে যায় সে, কোন সে পারে সে জানে, দেহ আমার রইতে নারে, বইতে নারে ভারে, দেহ আমার রইতে নারে, বইতে নারে ভারে, হালকা হাওয়ায় পালকি চড়ে, হালকা হাওয়ায় পালকি চড়ে, কোথায় ছেড়ে থামে না, মন বলে আমি মনের কথা জানি না, মন বলে আমি মনের কথা জানি না। তেরো নদী সাত সমুদ্র সেজে রে ভাই তারি দোসর, তেরো নদী সাত সমুদ্র সেজে রে ভাই তারি দোসর, ঝরা শ্রাবণ ভরা বাদল, ঝরা শ্রাবণ ভরা ভাদর, সে ভিজে ভাই তারি গোচর, দেহ আমার ঘরের কোণে, কাটায় নিশি সাদ বিহনে, দেহ আমার ঘরের কোণে, কাটায় নিশি সাজ বিহনে, দিনের আলো রাতের আধার, দিনের আলো রাতের আধার, কিছুই সে যে মানে না, মন বলে আমি মনের কথা জানি না, মন বলে আমি মনের কথা জানি না। আচ্ছা, সুবীর বাবু বলেছেন, সুবীর রয় বাবু, যে রবীন্দ্র, নজরুল, দ্বিজেন্দ্রলালের পরবর্তী সময় এনাদের গানই শ্রুতিমধুর, সুন্দর সুর, কথা। অবশ্যই ঠিকই বলেছেন। সুবীর রয় আবার বলেছেন,
পছন্দের গানটি শোনার জন্য কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ দাদা। মন বলে আমি মনের কথা জানি না, বাহ খুব সুন্দর সঙ্গীত ও সঙ্গত চমৎকার, অপূর্ব নিবেদন, জ্যোতির্ময়ী মুখার্জি বলেছে। ধন্যবাদ দিদি। অমলকান্তি বিশ্বাস বলেছেন খুবই জনপ্রিয় মনোমুগ্ধকর একটি গান শুনলাম, হৃদয় ছুঁয়ে গেল গানটি, অপূর্ব সঙ্গত। শুভ সঙ্গীত সন্ধ্যা নমস্কার জানাই, অপূর্ব অসাধারণ উপস্থাপনা ও অনবদ্য তবলা সঙ্গত মন ছুঁয়ে গেল, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাই বলেছেন যাদবেন্দু পান্ডা। ধন্যবাদ দাদা। সৌরভ ব্যানার্জি আবার বলেছেন বাহ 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 চমৎকার, অসংখ্য ধন্যবাদ দাদা। যাদবেন্দু বাবু বলেছেন আহা আহা, ধন্যবাদ। আপনাদের যে ভালো লাগছে এটাই বিশাল পাওয়া। আচ্ছা, এবার আমরা খুব পরিচিত একটি গানে যাচ্ছি, এর কথা প্রবোধ ঘোষ এবং সুর অনল চট্টোপাধ্যায়। কি একটা স্কেল নামিয়ে নেব? আচ্ছা, উনি যাদবেন্দুবাবু এর একটি কমেন্ট করেছেন, বলেছেন মন বলে আমি মনের কথা জানি না, কি প্রাণবন্ত রূপ নিয়ে একেবারে অন্তর থেকে গুণী শিল্পী ম্যাডাম একেবারে অন্তর থেকে পরিবেশন করলেন, যাহা কোনো মন্তব্য যথেষ্ট নয়, শুধু ভাষাহীন মুগ্ধতা। যেমন কণ্ঠ মাধুরী, ঠিক তেমনি অনবদ্য সুর ও অনবদ্য তবলা সঙ্গত মন ছুঁয়ে গেল। অসংখ্য ধন্যবাদ দাদা। খুব সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, ভালো লাগছে। এইটা ঠিক আছে। আচ্ছা, এবার যে গানে যাব তিনি হলেন প্রবোধ ঘোষ। প্রবোধ ঘোষের কথা এবং অনল চট্টোপাধ্যায়ের সুর এবং গীতা দত্তের যে বেসিক গানের যে রেকর্ড আছে বাংলায়, তার যে অ্যালবামটির নামও মনে হয় কত গান হারালাম, সেই অ্যালবামেরই সেই গানটি চেষ্টা করছে। আজকে কেন গো বলো সেই গান দোলা দে সকাল সাজে, কত গান হারালাম তোমার মাঝে। আজকে কেন গো বলো সেই গান দোলা দে সকাল সাজে, কত গান হারালাম তোমার মাঝে। আজকে কেন গো বলো সেই গান দোলা দে সকাল সাজে, কত গান হারালাম তোমার মাঝে। দক্ষিণ বাতাস ধরা দিয়ে যায় আজ সকল কাজে। আজকে কেন গো বলো সেই গান দোলা দে সকাল সাজে, কত গান হারালাম তোমার মাঝে। যখন জীবনে মোর চৈতি ঝড়ার
ঝরার বেলা আসে, তখন কেন গো বলো বসন্ত ফুলে ফুলে হাসে। স্বপ্ন মায়া কেন আজ ডাকে মিছে মিছে আলেয়া, কেন আজ বনে বনে সে আলো ছায়া। ভোলায় মনে কি নতুন সাজে, আজকে কেন গো বলো সেই গান দোলা দেয় সকাল সাজে। কত গান হারালাম তোমার মাঝে। গুণী তবলা সঙ্গত দাদা ভাইকে বিশেষ আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানাই অনবদ্য তবলা সঙ্গতের জন্য। ধন্যবাদ আপনার জন্য। কত গান হারালাম তোমার মাঝে, আজকে কেন গো বলো সেই গান দোলা দেয় সকাল সাজে। বাহ, চমৎকার পরিবেশনা, খুব সুন্দর সঙ্গীত ও সঙ্গত অপূর্ব। জ্যোতির্ময়ী বলেছেন। ধন্যবাদ দিদি। মিতালি বলেছেন সুন্দর। অসিত দা বলেছেন কত গান হারালাম, চমৎকার পরিবেশনা। ধন্যবাদ দাদা। সাধু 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 বলেছেন যাদবেন্দু বাবু। অরুণাভদা বলেছেন সানন্দে গান গাইছেন সানন্দা, তবু মনে হয় তার কণ্ঠে কোথাও যেন বিষাদের সুর মিশে যায়। ধন্য শিল্পী। আসলে বসন্তকালও তো একটা বিষাদের সুর আছে, আর এই গানগুলি তো কি বলবো, অদ্ভুত এই সৃষ্টি। আমরা কখনোই এদের ছেড়ে আমরা মনে হয় না কোনোদিনও আর যেতে পারবো। আমার মনে হয় কিছু কমেন্ট আমি মিস করেছি, আমি সেগুলি যদি আবার পাই অবশ্যই পড়বো। আচ্ছা, সুমিরদার একটি কমেন্ট এসছে, বলেছেন শোনা ছাড়া কিছুই বলা নেই, অসাধারণ অসাধারণ অসাধারণ। ধন্যবাদ দাদা। আচ্ছা, আবার একটি গানে যাব অবশ্যই। মানে বসন্তের গান না চাইলেও গাইতে হয়, এবং আধুনিক গানে যেভাবে এই অসম্ভব মানে কম্পোজার এবং এরা যেভাবে বসন্তকে যেভাবে বর্ণনা করেছেন, তারই আরেকটি গানে হেমন্ত বাবুরই আরেকটি গান, এবং তাতে হেমন্ত মুখোপাধ্যায় এবং আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়ের ডুয়েট আছে। কেউ একজন, একদমই, কেউ একজন কমেন্ট করেছিলেন যে কৃষ্ণচূড়ার কথা, তো কৃষ্ণচূড়ার কথা নিয়ে একটি গান। আমি এর গানের কথা পুলক বন্দ্যোপাধ্যায় এবং সুর আবার হেমন্ত মুখোপাধ্যায়, এবং গায়কও উনি, এবং মহিলা কণ্ঠে আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়। সিনেমার গান না, আচ্ছা এটা আমার নামানো আছে। আজ কৃষ্ণচূড়া আবির নিয়ে আকাশ খেলে হরি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি। আজ কৃষ্ণচূড়া আবির নিয়ে আকাশ খেলে হরি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি। আজ কৃষ্ণ
কিছু শুনি, কিছু ভাবি, নতুন পথে চলি। কেউ জানে না সে কোন কথা, মনকে আমি বলি। আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে। মেলে পাখা আপন অনুরাগে, কেন সে মানে না সুদূর কাকে ডাক দিয়েছে আগে। এই সুর বলাকা মেলে পাখা আপন অনুরাগে, কেন সে মানে না সুদূর কাকে ডাক দিয়েছে আগে। কত যে ডাক ডেকে চলে পায় না সারা, আহা দেখা পেও দেখা কেন দিশাহারা। কত যে ডাক ডেকে চলে পায় না সারা, দেখা পেও কত দেখা দিশাহারা। তবু নদীর চোখে সাগরাকে সাধে জলাঞ্জলি। কেউ জানে না সে কোন কথা, মনকে আমি বলি। আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশ খেলে হরি। এটা অংশ মিথুন ছায়াছবি। একদম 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 একদম। আচ্ছা, সাগরিকা বলেছে আজ কৃষ্ণচূড়ার আবির মেখে। এই গানটার কথা ভাবছিল, কে ভাবছিল, কখন শুনবো অপেক্ষায় ছিলাম। খুব ভালো হয়েছে গানটা, থ্যাংক ইউ। আচ্ছা, জ্যোতির্ময়ী দি বলেছেন আজ কৃষ্ণচূড়ার আবির নিয়ে আকাশ খেলে হরি। বাহ, চমৎকার, অপূর্ব পরিবেশ। সত্যি মানে সত্যি তো, মানে এই সময় আকাশ তো তাই হয়, মানে অদ্ভুত অদ্ভুত, মানে পর্যবেক্ষণ অদ্ভুত কথা। মানে কাকে ছেড়ে কার কথা বলবো, মানে বসন্ত নিয়ে যে কি অদ্ভুত অদ্ভুত মানে এনারা সৃষ্টি করে গেছেন, মানে এ তো খুব কম, অসংখ্য অসংখ্য গান আছে। হ্যাঁ, একদম তাই, আপনি যেটা বললেন অরুণাভতাও তাই বলেছেন। হংসমিথুন ছায়াছবির গান, ছবিতে লিপ দিলেন শুভেন্দু আর রুমা ঘোষ ঠাকুরতা। শুভেন্দু আর রুমা ঘোষ ঠাকুরতা নাকি অপর্ণা সেন, আমার মনে হয় উনি ঠিকই বলেছেন। হেমন্তবাবু কিন্তু এক গায়িকার কণ্ঠে সন্ধ্যা মুখার্জিকে গাওয়ালেন, কারণ নইলে তার রিফ্রেন অংশে গলা খুলতো না। এখানেই সার্থক পরিচালক, একদমই তাই। অদ্ভুত অদ্ভুত গান, সত্যি। ধন্যবাদ অরুণাভদা। আচ্ছা, মনমথদা বলেছেন সুন্দর অনুষ্ঠান, সঙ্গীত ও সঙ্গত দুটোই খুব মনোগ্রাহী। ধন্যবাদ দাদা। বলাই বাবু বলেছেন শুভ সন্ধ্যা। যাদবেন্দ্র বাবু বলেছেন আমার ভীষণ প্রিয় আজ কৃষ্ণচূড়ায় আবির নিয়ে আকাশ খেলে হরি। অসাধারণ উপস্থাপনা, যেমন অনবদ্য সুর ঠিক তেমনি অনবদ্য তবলা সঙ্গত, মন ছুঁয়ে গেল। এক গুচ্ছ কৃষ্ণচূড়া ফুল। অসংখ্য ধন্যবাদ। আবিরের শুভেচ্ছা ও অভিনন্দন ও ধন্যবাদ। ধন্যবাদ। বলাইবাবু আবার বলেছেন অনেক শুভেচ্ছা জানায় শিল্পীকে, অপূর্ব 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 কণ্ঠ। ধন্যবাদ, ধন্যবাদ দাদা। আচ্ছা, আমরা এবার একদম একটু অন্যরকম গানে যাচ্ছি। আমরা তো বরপর বসন্তের গানে গেলাম, এবারে আমরা
এবং যে গানগুলো গাইলাম বেশিরভাগই মহিলা শিল্পীর কণ্ঠ। কিছু এই গানটি যেমন ডুয়েট গান, দুটোই একাই আমি গাইলাম। এবার একটি গানে যাচ্ছি, সেই গানটি একজন আমার এবং আমি জানি অনেকে যারা এখানে আছেন প্রত্যেকেরই ভীষণ প্রিয়, আমাদের শ্যামল মিত্রের কণ্ঠের একটি বিখ্যাত গান, যার কথা ও সুর আরেকজন বিখ্যাত কম্পোজার আমাদের স্বর্ণযুগের সুধীন দাশগুপ্ত, ওনার একটি অদ্ভুত কম্পোজিশন, এটা আমরা সিতে যাব। তো গানটি আমি গাইলেই আপনারা বুঝতে পারবেন, ভীষণ প্রিয় গান, তো তাই ভাবলাম একটু রিস্ক নিয়েই নিই। তো এটাই তো কটাতে আছে? 60 মিনিট। খুঁজে পাইনি যারে, যদি আলোয় তারে পেলে, তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। কেন তুমি ফিরে এলে, আমি অন্ধকারে খুঁজে পাইনি যারে, যদি আলোয় তারে পেলে, কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। মন থেকে সবই যদি যায় সরে, প্রেম এলো কেন আজ সেই পথ ধরে। মন থেকে সবই যদি যায় সরে, সেই পথ ধরে। ছিল যদি ভালোবাসার সেই মন, সে ভালোবাসা কি যাবে থেমে। তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। কেন তুমি ফিরে এলে, আমি অন্ধকারে খুঁজে পাইনি যারে, যদি আলোয় তারে পেলে। তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। সব শেষ হয়ে মন শূন্য এখন, সেই আগের মতো ফিরে দেখি কত, যেন হারিয়েছি সেই দেখার নয়ন। সব শেষ হয়ে মন শূন্য এখন, সেই আগের মতো ফিরে দেখি যত, যেন হারিয়েছি সেই দেখার নয়ন। অন্তরে যদি আজ ঝড় ওঠে, যদি সে মুখের ছবি আজ নাই ফোটে। অন্তরে যদি আজ ঝড় ওঠে, যদি সে মুখের ছবি আজ নাই ফোটে। আধারে আছি ভেবো না, মনে রেখেছি আগুন জেলে। তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। কেন তুমি ফিরে এলে, আমি অন্ধকারে খুঁজে পাইনি যারে, যদি আলোয় তারে পেলে। তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। তুমি কি দেখে কথা
অদ্ভুত গান, অদ্ভুত সৃষ্টি। আচ্ছা, সত্যি একটা দারুণ ইনফরমেশনও দিয়েছেন দাদা অরুণভদা, যে তখন HMV বসন্ত বন্দনা বলে সিরিজ প্রকাশ করত। সুধীন দাশগুপ্তের কথায় সুরে সাজালেন শ্যামল মিত্র তার নিজের কণ্ঠে। 1970 সালের গান, সানন্দার তখন জন্ম হয়নি। একদমই ঠিক কথা। এটাও খুবই ইন্টারেস্টিং সব মানে ইনফরমেশন। সত্যি তাই, কত কিছু জানি না সত্যি। গানগুলি তো জানি, কিন্তু পেছনের এই ইনফরমেশনগুলো তো সত্যিই জানা নেই। ধন্যবাদ দাদা। প্রণববাবু, অনবদ্য সঙ্গত, বাহ বাহ, দারুণ সঙ্গত। কেন তুমি ফিরে এলে, আমি অন্ধকারে খুঁজে পাইনি তারে, চমৎকার উপস্থাপনা, যেমন অনবদ্য সুর ঠিক তেমনই তবলা সঙ্গত, মন ছুঁয়ে গেল। দিদিও বলেছেন, এর আগে কমেন্টে বলেছিলেন যাদবেন্দ্রবাবু, এবং জ্যোতির্ময়দি বলেছেন কেন তুমি ফিরে এলে, আমি অন্ধকারে খুঁজে পাইনি যারে, বাহ, চমৎকার পরিবেশনা, অপূর্ব সঙ্গীত ও সঙ্গত, চমৎকার। সত্যি সঙ্গতের কোনো কথাই তো নেই। এবং এই গানগুলি, যে গানগুলি আমি গাইছি, এটা আমি বলতে চাই, এবং যারা আগে আমাদের এই অনুষ্ঠান দেখেছেন, মানে এর আগেও আমি সপ্তকে অনেকবারই স্যারের সাথে আমরা দুজনেই গান গেয়েছি, তো এই স্যারের জন্যই কিন্তু এই গানগুলি আমার শেখা। তো শেষে অবশ্যই আমরা দুজনে একসাথে একটি গান তো হবেই, তো তখনই বুঝতে পারবেন যে মানুষ ঠিক কত গুণী। শুধু তবলা নয়, অসম্ভব ভালো গানও উনি করেন। তো যাদবেন্দ্র বাবু বলেছেন যে সত্যি কথা বলতে কি, এইসব হারানো গানের সঙ্গীতগুলোর কোনো তুলনা হয় না, বারে বারে শুনতে খুব ইচ্ছে করে। ওল্ড ইজ গোল্ড, একদম একদম তাই, এইটার কোনো কথাই নেই। মানে এই গানগুলি শুনলে আর সত্যি মানে বারবারই মনে হয় যে এই গানগুলি শুনি। প্রতিটা সঙ্গীতগুলোকে খুবই আবেগ দিয়ে একেবারে অন্তর থেকে পরিবেশন করছেন গুণী শিল্পী ম্যাডাম, যাহা কোনো মন্তব্য যথেষ্ট নয়, শুধু ভাষাহীন মুগ্ধতা। ধন্যবাদ দাদা। আর সাগরিকার একটি কমেন্ট করেছিল, সাগরের কমেন্ট আমি কোনোভাবে মিস করলাম, তো আমি আবার কমেন্টে যাবো, আর একটি গান গাইবো, আবার কমেন্টে যাব, তখন অবশ্যই তোর কমেন্টটা নেব। আচ্ছা, এবার আবার আমরা যেহেতু বসন্ত মানেই হচ্ছে নতুনের সময়, সেই এটি মনে হয়, এটা আমি মনে হয় বি ফ্ল্যাটে যাবো নাকি, আকাশ নতুন, না বি ফ্ল্যাট না, স্মৃতি। এটি একটি সিনেমার গান, হার মানা হার, এবং এটিও সুধীন দাশগুপ্ত আরেকটি গান। হ্যাঁ, না, এটা বি ফ্ল্যাট না, এসে বলছো নয় তো, সিতে পারবো কিন্তু। সিতেই করি, ওটা সি আছে, এটা মনে
আবেগ যেন অন্য, চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। ভালোবাসার পরিধি আর সীমানাহীন, বহু রাত্রি পেরিয়ে এলো, দিনের মতো দিন। ভালো লাগার পরিধি আর সীমানাহীন, বহু রাত্রি পেরিয়ে এলো, দিনের মতো দিন। সারাটি সময় মনে মনে হয়, সারাটি সময় শুধুই মনে হয়, সবার মাঝে ছড়ালো কি প্রাণের তারুণ্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এটা খুব ভালো বলেছেন। অভিনবরা বলেছেন সানন্দার গান শোনা মানেই কিন্তু মন খারাপের রিক্স, কুকুর ছাপ, কালো পুরনো গন্ধের গ্রামোফোন রিক্স। যাদবেন্দ্র বাবু বলেছেন ওই আকাশ নতুন, বাতাস নতুন, অপূর্ব অসাধারণ উপস্থাপনা, যেমন কণ্ঠ মাধুরী ঠিক তেমনি অনবদ্য সুর ও অনবদ্য তবলা সঙ্গত মন ছুঁয়ে গেল। ধন্যবাদ। জ্যোতির্মন্দি বলেছেন এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চমৎকার পরিবেশনা, গান চয়ন খুব ভালো লাগলো। মিতাদি বলেছেন আমার কিন্তু খুব পছন্দের এই আকাশ নতুন, বাতাস নতুন। আচ্ছা, আমরা আস্তে আস্তে এবার শেষের দিকে যাচ্ছি। আর বেশি হয়তো আমরা, কারণ আজ একটা 9:14, আমরা বরং শেষের গানে যাই। আমরা পরপর এবার দুটি গানে যাব। আচ্ছা, অনুরাগদা একটি খুব সুন্দর কমেন্ট করেছেন, আপনার নাম বলে বলেছেন প্রণবের ওঙ্কার ধ্বনি শুনি, তালবাদ্যে যে মধুর, বিশেষত বায়ার কাজ অনন্য। ধন্যবাদ দাদা। অভিরামবাবু বলেছেন খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা। প্রত্যেকে যারা যারা আমাদের সাথে রইলেন অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা এবার পরপর গানে যাব। আমার যারা যারা আমাদের অনুষ্ঠান শুনেছেন তারা জানেনই যে সলিল চৌধুরী আমার খুবই প্রিয় একজন কম্পোজার, এবং আজকে অনেকগুলো গান গাইলাম। নতুন বসন্ত মানে নতুন নতুন পাতা, তেমনি কিছু নতুন নতুন চিন্তা ভাবনা, যেগুলো আমরা প্রত্যেক বছর ভাববো যে এগুলো আমরা করতে পারি, সেই নতুন চিন্তা ভাবনা নিয়ে একটি গান সলিল চৌধুরীর, অবশ্যই কথা এবং সুর। এবং বসন্তের গান এবং নতুনের গান, সলিল চৌধুরী গান হবে না তো ভাবাই যায় না। আমরা বি ফ্ল্যাটে যাব। এটা কি ওপরে যাবো? এটা কি সিতে করবো? এবার আমি
আচ্ছা, অর্চন ভট্টাচার্য বলেছেন দারুণ লাগছে, আরো শুনতে চাই। অসংখ্য ধন্যবাদ দাদা। অনেক কিছু জীবনে যোগ দিলাম, সত্যি তো। আমরা তো প্রত্যেক বছরই কিছু না কিছু ভাবি যে এই বছর আমরা এইটা করব না, সেরকমই একটি কথা এই গান। হাসির বেদনে কাঁদে বাঁধন প্রিয়রে মুক্তির জালে বাঁধে। সবার হরষে হাসির বেদনে কাঁদে বাঁধন প্রিয়রে মুক্তির জালে বাঁধে। সবই হারায় আমার, সবই কিছু যে পেলাম, সবই হারায় আমার, সবই কিছু যে পেলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে যখন যেখানে তখন সেখানে থাকি, শনির আকাশে মুক্তির মানে ঢাকি। যখন যেখানে তখন সেখানে থাকি, শনির আকাশে নিজের মাথারে ঢাকি। ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম, ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম। ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে, তারে আপন করে নিলাম। ভুবন তারে আপন করে নিলাম, ভুবন তারে আপন করে নিলাম। আমি বাজাবো। আচ্ছা, এবার আমাদের শেষ গানে যাব, তার আগে একটুখানি কমেন্ট দেখে নিই।
আচ্ছা, অবশ্যই আচ্ছা, অনেকগুলি কমেন্ট আছে সাথে, পরপর যাচ্ছি। অর্চন ভট্টাচার্য বলেছেন অপূর্ব, তার আগে সাগরিকা বলেছে খুব সুন্দর সুন্দর গান শুনছি, ধন্যবাদ রে। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে সাবলীলভাবে গাইলেও প্রতিটা গান চমৎকার পরিবেশনা, অসংখ্য ধন্যবাদ। যাদবেন্দুবাবু বলেছেন আহা আহা আহা। শীতল ও বসন্ত বর্ষার দিনে সুন্দর লাইভ আজ আপনি আমাদের উপহার দিলেন, তার জন্য কৃতজ্ঞতা জানাই। সাথে মিতাদি, কথা না বললে সব লেখাটাই অর্থহীন হয়ে যাবে, ভালো থাকবেন সবাই, একদম তাই। সপ্তক এবং মিতাদি তো অবশ্যই, মিতাদি কথা বলতেই হবে। খুবই সাবলীল বলেছেন যাদবেন্দুবাবু, অসংখ্য ধন্যবাদ। অসাধারণ সঙ্গীতের চয়নিকা যাদবেন্দুবাবু আবার বলেছেন, ধন্যবাদ দাদা। সেই 1971 সালের পুজোর গান প্রতিবেশী দেশের সংগ্রাম এসেছে লতা মঙ্গেশকর আর সলিল চৌধুরীর অনবদ্য সৃষ্টি সানন্দা অত্যন্ত যত্নে শোনানো, অসংখ্য ধন্যবাদ অরুণভদা। এত সুন্দর সুন্দর ইনফরমেশন আপনার জন্য জানতে পারি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দারুণ বলেছে মিতাদি। এবং অর্চনবাবু বলেছেন কোনো কথা হবে না, অসাধারণ পরিবেশন। আর গুণী শিল্পী ম্যাডামের মিষ্টি মধুর সুরেলা কণ্ঠে খুবই চিত্তাকর্ষক সাংঘাতিক সন্ধ্যা উপভোগ করলাম, মন ভরে গেল। যেমন কণ্ঠমাধুরী ঠিক তেমনই সুর ও অনবদ্য তবলা সঙ্গত। অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। অসম্ভব ভালো লাগলো গান পরিবেশন, বলেছেন ভারতী সুর, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা সাথেও ছিলেন। এবার আমাদের শেষ গানে যাব এবং অবশ্যই সেটা হবে গুরু এবং শিষ্যের একটি ডুয়েট। আর মিতাদি আবার বলেছেন অপূর্ব সঙ্গীত সন্ধ্যা উপহার দেওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাই, আবারও আমন্ত্রণ রইল, ভালো থেকো, শুভরাত্রি। ধন্যবাদ দিদি। আচ্ছা, আমি এবার আমার স্যারের কাছে আমার মাইক দিয়ে দিচ্ছি। দেখ, এবারে যে গানটা আমরা করব, গানের কথা গৌরীপ্রসন্ন মজুমদার বাবু, সুর অনুপম ঘটক। এটা 1975 সালের একটু আগেও হবে, তখন রেকর্ড করেছিলেন মাধুরী চট্টোপাধ্যায়। এটা বেসিক গান, কিন্তু এর মধ্যে একটাই মানে বার্তা আছে, সব কিছু আসবে যাবে নষ্ট হবে, কিন্তু গানটা বেঁচে থাকুক চিরকাল। দেখ, এই তুমি আমি একদিন চলে যাব ও পারের ডাকে, ও পারের ডাকে, গান শুধু চিরদিন থাকে। এই তুমি আমি একদিন চলে যাব ও পারের ডাকে, ও পারের ডাকে, গান শুধু চিরদিন থাকে। এক ফাগুনের পাখি আর এক ফাগুনে আসে না তো ফিরে, তবু স্মৃতি ঘিরে সে তার সুরের দীপ গুলি জেলে জেলে আলিপনাকে, গান শুধু চিরদিন থাকে। এই তুমি আমি একদিন চলে যাব ও পারের ডাকে, ও পারের ডাকে, গান শুধু চিরদিন থাকে। সে রাখাল রাজার আসে না তো
যমুনা কুলে আসে না তো যমুনা কুলে সে বাঁশরি ভেঙে গেছে তবু তারি সুর যেন হৃদয় বৃন্দাবনে ওঠে আজ দূরে আসে না তো যমুনা কুলে উলাস ওই অলির সোহাগে সুরে সুরে দোলে সেও যাবে চলে সুরভি ছড়ানো সেই সুর বাতাসে প্রাণে ধরে রাখে গান শুধু চিরদিন থাকে এই তুমি আমি একদিন চলে যাব ওপারের ডাকে ওপারের ডাকে গান শুধু চিরদিন থাকে গান শুধু চিরদিন থাকে গান শুধু চিরদিন থাকে